আসসালামু আলাইকুম। আমি নিঝুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য একটি মজাদার রেসিপি নিয়ে। আসলে এটা পারে না এমন কেউ কমই হতে পারে আমার মনে হয়, বাট এভাবে রান্না করে দেখতে পারেন। রাঁধুনি রেডিমেড যেই বিরিয়ানি মশলাটা থাকে সেটা দিয়ে, আর এভাবে যদি মাংস ম্যারিনেট করে আগে থেকে রেখে দেন তাহলে আমার কাছে মনে হয় বিরিয়ানির টেস্টটা আরও বেশি ভালো আসে। তো এখানে আমি মাংস ম্যারিনেট করার জন্য মাংসের সাথে আমি টক দই, তারপরে রাঁধুনি যে রেডিমেড মশলাটা আছে সেটা হাফটুকু দিয়েছি, তারপরে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু কিছু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ যে কুচি করা সেটা নিয়েছি, তারপর গরম মশলা গুঁড়া, মরিচ গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে আমি ম্যারিনেট করে ভালো মতো মাখিয়ে এভাবে রেখে দিব হাফ অ্যান আওয়ারের জন্য। আর এর মধ্যে আমি আলু একটু ভেজে নিব। বিরিয়ানি তো আলু ছাড়া জমে না, এটা আমরা বাঙালিরা ভালো মতো উপলব্ধি করতে পারি। আমার মনে হয় সব জায়গা থেকে আমাদের বাঙালিদেরই মনে হয় আলু খাবারটা খুবই বেশি ভালো লাগে। আর বিরিয়ানি তো কাচ্চি, এগুলো তো আলু ছাড়া জমেই না। আলুগুলোকে একদমই তাড়াহুড়ো করে ভাজতে যাবেন না, একটু সময় নিয়ে চুলার আঁচটাকে কম রেখে ঢেকে ঢেকে আলুগুলোকে ভাজতে হবে, তাহলে একদম ভালো মতো সিদ্ধ হবে। ফার্স্টেই যদি চুলার আঁচটা বাড়িয়ে রাখেন তাহলে আলুতে দ্রুত কালার চলে আসবে, কিন্তু ভিতর থেকে সিদ্ধ হবে না। তাই আমি একটু সময় নিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। তারপর আলুগুলো উঠিয়ে নিয়ে একই প্যানে আমি একটু তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভালো মতো ভেজে নিব। তো পেঁয়াজগুলো এই যে দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো একটু মোটামুটি ভাজা হলে আমি কিছু আস্ত গরম মশলা দিয়ে দিয়েছিলাম। এরপর যে ম্যারিনেট করা মাংসটা রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন একটু ভালো মতো নাড়াচাড়া দিয়ে আমি মাংসটা কষানোর জন্য রেখে দিব। দেখতেই পাচ্ছেন মাংসটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো এটার মধ্যে দিয়ে দিয়েছি। এখন আরেকটু ভালো মতো কষানোর জন্য ওয়েট করব। তারপর কষানো হয়ে যাওয়ার পরে আমি আরেকটু পানি দিয়ে আমি মাংসটা ভালো মতো সিদ্ধ করে নিব। যেহেতু মাংস একটু হতে একটু টাইম লাগে, আর তো এই দিক দিয়ে পোলার চালটাও রান্না করে ফেলছি। পোলার চালের রেসিপি তো বলার মতো কিছু না, সেটা সবাই পারে। বাট এখানে আমি একটু শক্ত শক্ত থাকতেই আমি পোলার চালটা নামিয়ে ফেলবো। এর আগে ভালো মতো চেক করে নিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন একদম লাগা লাগা হয়ে গেছে। এখন এই পোলার চালটার মধ্যেই আমি মাংসটা যেটা রান্না করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। তারপর কিছু সময় নাড়াচাড়া করার পর আমি একটু দমে বসিয়ে দিব। আর মজার ব্যাপার হচ্ছে যে এই পোলাও রান্না করতে করতে আর যখন একদম বিরিয়ানি রান্না শেষ হয়ে গেছে তখন আমি ফাইনাল শ্যুট করতেই ভুলে গিয়েছিলাম। এই তো মজাদার বিরিয়ানি রান্না করাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটাকে আমি রান্না করার সাথে সাথেই আমরা খেয়ে ফেলেছিলাম। ওইরকমভাবে আর কোনো ধরনের ফাইনাল ভিডিও করতে পারিনি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।